আসসালামু আলাইকুম এভরিওয়ান। যাইতেছি আজকে ওই আমরা সুঙ্গাড়া দিয়েছি এখন যাই সুঙ্গাড়া তুলে লই আপনারা আমার দেখছেন ভিডিওটা। আজকে মনে করেন বেশি পানিতে মাছ ধরতাম না, সবদের সুঙ্গাড়াতে বাইমের গাতাই বাইমের গাতা কোনো পানিতে মাছ ধরা ধরি না, সব প্রাণেরতে মাছ ধরবো বুঝছেন না। এখন টানে মাঝে যাইতেছি আমরা মনে করেন বাইমের গাত আছে, বাইমের গাতাতে মাছ ধরবো মনে করেন টানে মাছ ধর খায় আর বড় বাইম লাগতেছে আজকে আজকে 3টে ভাই লাগবে বুঝছেন নি, লাখ কপাল। এখন যাই এটা তুলে লই আগে সুঙ্গাটা। সামনে বাসের ঘোড়ার মাঝে দিচ্ছি দেখেন বালুমারি না, বালুমারির মাছ লাগে কেন খালি এটা সাদা সাদা বালুমারি মাছ, সাদা হয়ে গেছে গা থাকতে থাকতে দেখছেন বালুমারির সাদা মাছ। মনে করেন আজকা বেশ আর নৌকায় যাচ্ছে নয় যাইব তো মনে করেন এটা কিছু মনে করেন না, কারণ গাঙ্গের মাঝে মাছ ধরলে নয় যাই প্রায় সবাই ভালোবাসা দিবেন আর সাপোর্ট করবেন ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আর সবাই বেশি বেশি ফলো করবেন, সাবস্ক্রাইব তো জরুর করেন না ভাই। আর মনে করেন বিদেশি কাকুরা আর ভাইয়েরা বেশিরভাগ ভিডিওটা দেখে, আমার কাকা ওয়াসিম কাকা বেশ বড় বড় কমেন্ট করে, কাকা আপনার ভালোবাসা পাই অনেক ধন্য মনে করেন। আর এই ভিডিওটার মধ্যে আপনি একটা কমেন্ট করে দিয়ে যাবেন যে আমাদের আলোকপালের মানুষ, যে আপনার কমেন্ট দেখে মনে করেন সবাই একটু শেয়ার দিতে হয়, কারণ আপনি অনেক বড় একটা কমেন্ট করেন তো লেটারের মতো পুরা, তো সবাই সাপোর্ট করবেন। আর কাকা আপনার জন্য এই ভিডিওটা আজকে তুলে ধরা বুঝছেন না, আপনি ব্রাজিল থেকে দেখেন আমার ভিডিও মনে করেন এটাই তো আমার কত বড় ভাগ্য, এটা বলার বাইরে। সবাই ভালোবাসা দিবেন আর সাপোর্ট করবেন, ছোটো ভাইয়ের পাশে থাকবেন। আর মনে করেন নেক্সটে আরও ভালো ভালো ভিডিও যখন করতে পারি ওই কামনা করবেন, কারণ আমরা ছোটোখাটো আমরা মোবাইল দিয়ে ভিডিও করি, আমাদের ক্যামেরা এখনও কেনার মতো ইয়ে নেই, কারণ আমরা যদি আপনার ভালোবাসা সাপোর্ট পাই ইনশাল্লাহ আমরা ক্যামেরা কিনবো আর আপনাদের লেগে ভিডিও ভালো ভালো এইচডি কোয়ালিটির ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।